আমার মনে হলো যে এই নেওরা নেচার ক্যাম্পের একটা এক্সক্লুসিভ একটা রিভিউ করা উচিত, তো এই কারণেই শুরু করলাম ব্লগটা। গুড আফটারনুন সবাইকে। এখন প্রায় 4টে বাজে। নেওরা নেচার ক্যাম্পে আমরা আছি, যেটা গরুমারা ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত। নেওরা জঙ্গল ক্যাম্প অ্যাকচুয়ালি is situated in the Gorumara National Park. I think that I should give a review, exclusive review of this camp, which is called Neora Nature Camp. Actually मैंने एक exclusive review मुझे लगा कि बनाना चाहिए, ये नेवरा नेचर कैंप को लेकर एक एक्सक्लूसिव रिव्यू बनाना चाहिए, इसलिए मैं ये व्लॉग शुरू किया। तो चलिए दिखाते हैं, हम शुरू करते हैं। यहाँ पे कॉटेज है, देखिए यहाँ पे 4 कॉटेज है। हम एक रूम टूर दे देते हैं यहाँ का, कॉटेज का जो रूम टूर। ये छोटा वरांदा है, ये देखिए जस्ट अ डबल बेड, एकदम सिंपल सा रूम अरेंजमेंट। द रूम इज़ वेरी सिंपल, द अरेंजमेंट ऑफ द रूम इज़ वेरी सिंपल। This is not a gorgeous room, and this is washroom. Washroom is neat and clean, fine. It's not a gorgeous room, but this is not the factor. The factor is where we are staying. রুমটা কীরকম এটা অ্যাকচুয়ালি কোনো বিষয় নয়, বিষয়টা হচ্ছে কোথায় আমরা আছি। We are staying in the midst of jungle. This is the main factor. আমরা অ্যাকচুয়ালি জঙ্গলের মধ্যে আছি, एटाई सबसे बड़ो फैक्टर। हम लोग एकदम जंगल के अंदर है, यही एक बड़ा फैक्टर है। रूम्स उतना कोजी नहीं है, लेकिन यहाँ पे कोजी रूम्स की कोई ज़रूरत भी नहीं। আপনার মনেই হবে না রুমগুলো কোজি নয় কি অমুক কি তো সুখ। যারা নেচার লাভার, আমরা যারা নেচার লাভার, আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি, আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, তারা দেখবেন এই জায়গাটাতে এসে রুম টুমের কথা আর মাথায় থাকবে না, এক্সেপ্ট where you are staying। একদম আপনি আপনার মনেই থাকবে না বা মনেই করতে পারবেন না ঘর টর ইত্যাদি ইত্যাদি সম্পর্কে কিছু। আপনার মনে হবে যে আপনি খালি শুধু মনে হবে যে আপনি একটা দারুণ জায়গায় আছেন, একেবারে প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে আপনি আছেন। চারিদিকে কিন্তু গরুমারা ফরেস্ট। দেখুন ফেন্সিং আছে, ডাবল ফেন্সিং, দেয়ার ইজ আ ডাবল ফেন্সিং। দ্য এন্টায়ার এরিয়া ইজ অ্যাকচুয়ালি সারাউন্ডেড উইথ ডাবল ফেন্সিং and electric fencing. This is the parking slot. This is the parking slot. You can park your car here. আপনি এখানে কার পার্ক করতে পারবেন প্রকৃতির সান্নিধ্য উপভোগ করার জন্য। একেবারে আদর্শ যদি বলি তাহলে কম বলা হবে। The place is an ideal place to be with nature, to be with yourself, to spend some solitude. This is an ideal place, believe me। ये जो जगह है, आप अगर खुद से मिलना चाहते हैं तो इससे बढ़िया जगह आपको नहीं मिलेगा। আমার ভীষণ ভালো লেগেছে, সেজন্য আমার মনে হলো যে এই নেওরা নেচার ক্যাম্প যেটা আছে এটাকে আরেকবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো উচিত। এটা অ্যাকচুয়ালি ডাইনিং রুম। চলুন দেখাবো, ডাইনিং রুমটা খুব সুন্দর। বিষ্ণু ভাই একটু ডাইনিং রুমের আলো জ্বালিয়ে দেবে নাকি? দেখুন ডাইনিং রুমটা দেখুন, আমি ডাইনিং রুমের বারান্দাটা দেখাচ্ছি। दिस इज़ द वरांदा ऑफ द डाइनिंग रूम। ये डाइनिंग रूम के बाहर का वरांदा है। अब देखिए कितना अच्छा लगता है, नीटली डिजाइंड, नॉट ओनली डेकोरेटेड बट नीटली डिजाइंड आई वुड से। हियर इज द डाइनिंग हॉल। देखुन डाइनिंग हॉल, এবং ডাইনিং হলে দেখুন স্কাল্পচার। ইউ উড ফাইন্ড স্কাল্পচার মেড অফ উড, অ্যাকচুয়ালি কাঠের তৈরি স্কাল্পচার। একদম নান্দনিক করে তুলেছে ব্যাপারটাকে, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে যে ডাইনিং হল, এবং বিষ্ণুরা আছে, ওরা সার্ভ করে, খুব ভালো ছেলে ওরা। দীপুদা আছে, ভেরি হেল্পফুল। আপনারা যারা আসবেন আতিথেয়তা নিয়ে কোনো কমপ্লেন আপনারা করতে পারবেন না, অসম্ভব সুন্দর আতিথেয়তা এদের সবার। दे आर वेरी हेल्पफुल। ये लोग बहुत हेल्पफुल है। आपको हेल्प करने के लिए
ये एकदम रेडी है हर वक्त। तो ये है डाइनिंग हॉल। चलिए अब एक वॉच टावर है, लेट अस मूव टू द वॉच टावर। কিছু দূরে ওটা অ্যাকচুয়ালি ভিভিআইপি কটেজ। আচ্ছা, এইখানেও দুটো কটেজ আছে, ওই যে সবুজ দেখছেন কাঠের সবুজ রঙের দেয়াল, ওটাও কিন্তু কটেজ, এখানেও কিন্তু থাকা যায়। এখানেও দুটো কটেজ আছে। অ্যাকচুয়ালি ভাড়ার খুব বেশি হেরফের নেই। You will find 2 cottages here also. It is the watchtower. We are going to the tower actually, and here you would find maybe 4 cottages. Yes, here you would find 4 more cottages. Let us move to the tower. चलून टावर टा उठी। एक्चुअली हम लोग टॉप पे जा रहे हैं टावर के। एंड दिस इज द टॉप ऑफ द वॉच टावर। दिस इज द टॉप ऑफ द वॉच टावर। From here you can have some glimpses of the Gorumara National Park. Yes, let me say again that the entire place is surrounded with double electric fencing. The place is safe and secure. You need not to worry about your security. আপনার সিকিউরিটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। একেবারেই গরুমারা ফরেস্ট, এটা ফরেস্টের মাঝখানে যেহেতু এই কটেজটা, তাই ডাবল ফেন্সিং আছে এবং টোটালটাই ইলেকট্রিক ফেন্সিং। ফলে নিরাপত্তার কোনো চিন্তা আপনাকে করতে হবে না। সুন্দর লাগছে এই ডাইনিং হলটা। অ্যাকচুয়ালি এইস্থেটিক যে বিষয়টা আছে, এই সেন্সটাকে কিন্তু এখানে পুরো মাত্রায় কাজে লাগানো হয়েছে। অ্যান্ড দ্য প্লেস ইজ very nicely designed and neatly decorated, I would say. খুব সুন্দর, মানে খুব সুন্দর সাজসজ্জা, দেখে মন ভালো হয়ে যাবে একদম। অ্যাকচুয়ালি 2018 সালে একবার এসেছিলাম, এই গরুমারায় একটা সাফারি করেছিলাম, তখন দেখে গেছিলাম। এখান দিয়ে অ্যাকচুয়ালি সাফারি হয়, এই রাস্তা দিয়ে সাফারির জিপগুলো যায়। দ্য সাফারি জিপস অ্যাকচুয়ালি পাস থ্রু দিজ রোডস। সো I came here in the year 2018, and then I watched this place, and now in 2023 I just get a chance to come here. সবুজের মাঝে কিছু অসাধারণ মুহূর্ত। Let us move to the river bed. Actually the name of the river is Neora. So this lodge is called Neora Nature Camp. Yes, নদীটার নাম নেওরা, তাই এই নেচার ক্যাম্পটার নাম দেওয়া হয়েছে নেওরা নেচার ক্যাম্প। অ্যাকচুয়ালি এখানে 4টে কটেজ আছে, আমি বলছিলাম আগে। There are 4 cottages here. You can book all the cottages from the website of the Forest Department of West Bengal. I would give the link in my description. আমি আমার ডেসক্রিপশানে এই সমস্ত লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে আপনি বুকিং করতে পারবেন। हम लोग अब जा रहा है वो जो नदी है नेवरा रिवर, उस रिवर बेड में। चलिए यहाँ पे देखिए, ये जो डबल इलेक्ट्रिक फेंसिंग मैंने बोल रहा था, यहाँ पे देखिए, दिस इज़ द डबल इलेक्ट्रिक फेंसिंग ऑफ दिस कॉटेज। This will become active as soon as the sun sets. And there is also a trench surrounding the place. একটা ট্রেঞ্চ আছে, একটা খাল মতো আছে, যেটা পরীক্ষা মতো আছে এই কটেজটার চারদিক দিয়ে হাতিদের আটকানোর জন্য। এই ইনফরমেশনটা আমি পেলাম। এই যে এটা হচ্ছে রাস্তা, যে রাস্তা ধরে
আপনি নেওরা নদীর দিকে যেতে পারবেন। এটা হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা আপনাকে নেওরা নদীর দিকে নিয়ে যাবে। অসাধারণ, প্রকৃতি প্রেমীদের জন্য একেবারে আদর্শ, বিশ্বাস করুন। বিলিভ মি, ইট ইজ অ্যান আইডিয়াল প্লেস ফর দ্য নেচার লাভার্স। অসাধারণ। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, আপনি যদি নিজের সঙ্গে খানিকটা সময় কাটাতে চান, অবশ্যই আসতে পারেন। 2টো দিন হাতে নিয়ে আসবেন। আমি একটা দিন হাতে নিয়ে এসেছি, আমার মনে হচ্ছে অবশ্যই আর একটা দিন বেশি আনা উচিত ছিল। আই হ্যাভ কাম হিয়ার উইথ অনলি এ ডে in my hand, and I think I have done a mistake. I should come here with a couple of days. आप लोग जब आइएगा यहाँ पर मिनिमम 2 दिन हाथ में लेकर आइएगा। 1 दिन यहाँ पे बहुत कम है, 1 दिन यहाँ पे बहुत कम है। ये मेरे एक तजुर्बा से ये मैं आपको बता रहा हूँ। এইটা হচ্ছে নেওরা নদীর বেড। জল একেবারে দেখা যাচ্ছে না বললেই হয়, কিন্তু বর্ষাকালে যা শুনলাম তাতে যে এই নদীটা কিন্তু জলে বেশ খানিকটা ভরে যায়। জল একেবারে নেই এরকম না, একেবারে ওই মাথায় খানিকটা জল আছে। জল একেবারে নেই বলা যাবে না, ওই মাথায় খানিকটা জল আছে। তবে অবশ্যই আমরা নদী, যে নদী দেখতে অভ্যস্ত, সেরকম অতটা জল নেই। Yes, this is the river bed. This is the river bed of Neora river. ये river bed है नेवरा नदी का। You can see the sand here. आप बाली देख सकते हैं। देखुन बाली देखा যাচ্ছে শুধু। অ্যাকচুয়ালি বর্ষাকালে এখানে নাকি বেশ খানিকটা জল থাকে, এটাই শুনলাম। অ্যাকচুয়ালি উত্তরবঙ্গের বেশিরভাগ নদী বর্ষার জলে পুষ্ট, আর বর্ষার জলে পুষ্ট বলেই বর্ষাকাল ছাড়া অন্য সময় এগুলোকে একেবারে শুকনো দেখা যায়। আমরা নেওরা নদীতে কোনো জলের দেখা সেই অর্থে পাচ্ছি না বললেই হয়, একেবারে শুকনো হয়ে আছে নেওরা নদী। এবং বলাই বাহুল্য, অন্যান্য উত্তরবঙ্গের নদীর মতো এটাও বর্ষার জলে পুষ্ট। অসাধারণ লাগছে, বিশ্বাস করুন, অসাধারণ লাগছে। একটা নদী যেটা বর্ষার জলে পুষ্ট, সেই নদী, নদীর পাশে জঙ্গল, এবং দূরে দেখা যাচ্ছে, ক্যামেরায় ধরা যাচ্ছে না কিন্তু চোখে দেখা যাচ্ছে একটা গ্রাম। অসাধারণ। আপনারাও আসুন, অসাধারণ এক্সপিরিয়েন্স হবে। অ্যাকচুয়ালি এবার 3 দিনের ডুয়ার্স ছিল, আজকেই শেষ, কালকে ফিরে যাব। কিন্তু আজকে এবারের 3 দিনের ডুয়ার্স ট্রিপে যেভাবে প্রকৃতিকে দেখলাম, যেভাবে প্রকৃতিকে উপভোগ করলাম, যেভাবে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করলাম, সত্যি অসাধারণ। দিস ট্রিপ ইজ আ ভেরি শর্ট ট্রিপ, বাট ইন দিস শর্ট ট্রিপ we have enjoyed our nature, we have enjoyed the nature, we have enjoyed the surroundings, the natural surroundings to the fullest. Yes, to our heart's content, we have enjoyed nature, we have enjoyed the inspiring nature. Yes, हम लोग नेचर को एक्सपीरियंस किया बहुत अच्छे से। ये ट्रिप शॉर्ट था, लेकिन इस शॉर्ट ट्रिप पे हमने जो एक्सपीरियंस किया वो एकदम बढ़िया था। What we experienced in this short trip is really amazing. We have experienced many things. I have tried to sketch my experience through my blogs. Hope you would find it useful. Hope that would inspire you. আমি আশা করি আমার ব্লগগুলো আপনাদের উৎসাহিত করবে প্রকৃতির আরও কাছে আসতে, প্রকৃতির সান্নিধ্য আরও বেশি করে উপভোগ করতে। চলুন। দেখুন, এই দুটো আমার পেছন পেছন ঘুরছে। একটাকে বিস্কুট খাইছে নন্দিতা, আর একটার সঙ্গে খানিকক্ষণ আগে দেখা হয়েছে। দুটো আমার পেছন পেছন ঘুরছে।
চলুন এবার আবার কটেজে ফিরে যাওয়া যাক। আমি চেষ্টা করলাম আপনাদের একটা ছোট্ট রিভিউ দিয়ে দেওয়ার জন্য। আমি চেষ্টা করলাম আপনাদেরকে যে একটা আউটলাইন এই নেওরা নেচার ক্যাম্প সম্পর্কে দিয়ে দেওয়ার ছোট্ট চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। দুজন খেলছে, চলুন আবার এগিয়ে যাব নেওরা নেচার ক্যাম্পের দিকে। অ্যাকচুয়ালি এই নেওরা নদীর নাম অনুযায়ী এই নেচার ক্যাম্পের নাম দেওয়া হয়েছে নেওরা নেচার ক্যাম্প। ভীষণ সুন্দর, একেবারে গরুমারা জঙ্গলের একেবারে ভেতরে, জঙ্গলের স্বাদ যদি আপনি নিতে চান তাহলে এটা আপনার জন্য আদর্শ জায়গা। জঙ্গলের স্বাদ যদি আপনি নিতে চান, জঙ্গলকে যদি আপনি উপভোগ করতে চান, জঙ্গলকে যদি আপনি অনুভব করতে চান, এই দুটো আমার পেছন ছাড়ছেই না। জঙ্গলকে উপভোগ করার জন্য এই জায়গাটা সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। একেবারে গরুমারা জঙ্গলের একেবারে ভেতরে জায়গাটা, বড় রাস্তার থেকে প্রায় 800 মিটার ভেতরে। আমি চেষ্টা করব আমি যখন এসছি তখনকার একটা ক্লিপ দিয়ে দিতে, তাহলে এর সঙ্গে জুড়ে দিতে, তাহলে আপনারা বুঝতে পারবেন এর পজিশনটা কোথায়। অ্যাকচুয়ালি যে রাস্তাটা চালসা থেকে লাটাগুড়ি আসছে, লাটাগুড়ি থেকে ঠিক 5 থেকে 6 কিলোমিটার আগে ডান হাতে পরে হচ্ছে যে এই নেওরা নেচার ক্যাম্প। ইউ উড ফাইন্ড দিস নেওরা নেচার ক্যাম্প টুয়ার্ডস your right side on your way from Chalsha towards Lataguri. Before 5 or 6 km of Lataguri, you would find this nature camp, the gate of this nature camp. আমরা এবার নেওরা জঙ্গল ক্যাম্পের দিকে যাচ্ছি। বুঝতেই পারছেন একেবারে জঙ্গলের মধ্যে। মেবি ইউ উড ফাইন্ড ইট হেল্পফুল। I really find it a very beautiful place. আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে কিন্তু এই কটেজগুলোর বুকিং হয়। লেট মি সে ইট অ্যাগেইন, I should say it again that you can book the rooms of your choice from the website of the वेस्ट बंगाल फॉरेस्ट डिपार्टमेंट। बंगाल फॉरेस्ट डिपार्टमेंट के वेबसाइट से आप यहाँ का रूम जो है वो बुक कर सकेंगे। এটাই আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ইয়োর কমেন্ট, ইয়োর লাইকস উড প্রোভাইড মি দ্য রিকোয়ার্ড ইন্সপিরেশন। আপনাদের ভালোবাসা আমাকে উৎসাহ যোগাবে আরও ভালো করে কাজ করার জন্য। এটা হচ্ছে কথা। আশা করি আপনাদের কাজে লাগবে ব্লগটা। एक्सक्लूसिवली এটাকে ধরতে আমি চেষ্টা করলাম। मैंने कोशिश किया थोड़ा अलग से इस नेचर कैंप के रिव्यू को डालने के लिए। आप जब टूर प्लान करेंगे, आपका ट्रिप का जो प्लान करेंगे, तो ये आपके काम आएगी। আমি আশা করব যে আপনি যখন আপনার ট্রিপ প্ল্যান করবেন তখন এই ব্লগটা আপনার কাজে লাগবে, আমি আশা করব। আর সেটা যদি লাগে তাহলেই বুঝবো আমার এই কষ্ট সার্থক।